তোমার হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ব্লগ সুরজিৎ মানসিজ ওয়ার্ল্ড। তো চলো, আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো একটা জায়গায় আমি যাচ্ছি এখন, তো তোমাদেরকে দেখাবো। ব্লগটা কন্টিনিউ তোমরা করো, স্কিপ করো না, তাহলে তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি ওয়াশিং মেশিন নিতে গিয়েছিলাম। এখানে দেখো গোদরেজ, প্যানাসোনিক, তারপরে হায়ার সবই আছে। তো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে কোনটা আমাদের পছন্দ হয়। তাই এই দাদাও আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। দেখলাম তো অনেক খুশি, কিন্তু পছন্দ কোনটা হয় তার সত্যি আমি বলতে পারবো না। দেখা যাক কোনটা পছন্দ করা হয়। অনেক টাইপেরই ছিল। বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি ওয়াশিং মেশিন দেখতে গিয়েছিলাম গ্রেট ইস্টার্ন ছিল তো ওটা। তো দেখলাম, ভালো লাগলো, সব কিছু ঠিক ছিল। আমার বাড়িতে যেটা আছে সেটা আছে 5.7 না 5.5 আছে মনে হয়। তো আমি ওখানে গিয়ে 7.0 দেখলাম, তারপরে 6.5 সবই দেখলাম। যেহেতু ঘরে একটা আছে, আবার একটা নেওয়া হচ্ছে। তো মা বললো কম দামের একটু যেটা হয়, তো সেটা নেওয়ার জন্য। তো আমাদের চোখে কম দাম কিছুই ঠেকছিল না, সবই দেখলাম বেশি, সবই 20-15 ওপরে, যা হচ্ছে 15-20 ওপরে। তো সেই জন্য ভাবলাম যে তাহলে থাক, কারণ এত দামি যদি ওয়াশিং মেশিন বাড়িতে নিজে কাপড় কাচার জন্য, তার কাপড় কাচার আগে তারপরে মা আমাদের দুজনকে কেচে দেবে ওয়াশিং মেশিনে। তো দোকান থেকে দেখে বেরিয়ে গেছি। তো চলো বাড়ির দিকে যাচ্ছি এখন। প্রচণ্ড ঠান্ডা রাস্তায়। এই দোকানটার নাম হচ্ছে সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আমি এসেছিলাম বেহালার দিকে একটু, তো তোমরা দেখতে পেলে দোকানটা। এই দোকান থেকে বেহালায় এসে এই দোকান থেকে দই বড়া নেবো না কখনো হয়, তো সেই জন্য দই বড়া। আর দেখা যাক ওর কী নেয়। ও ভেতরে গেছে নিতে, দেখা যাক। এই দোকানটা না অনেক পুরোনো দিনের দোকান। এই দোকানটা আমি অনেকবার খেয়েছি, যতবারই খেয়েছি ততবারই ভালো লেগেছে। তো সেই জন্য আমি যতবারই বেহালায় আসি এই দোকান থেকে দই বড়া, আমি বসে খাই না, সবাই থাকলে বসে খাই, নাহলে আমি ঘরে নিয়েই চলে যাই। আর সবাই এমনি এই দোকানের খাবার খেতে সবাই যেহেতু ভালোবাসে, সেই জন্য। দেখো, তো দই বড়া নিয়ে নিয়েছে এই যে। চলো, ভাগ্যিস হেলমেটটা খুলিনি। এইটা হাতে নিয়ে কি করে হেলমেটটা খুলবো, পরবো তাই। কি মশলা ধোসা? ওটা বাড়িতে গিয়ে রিভিউ দেবো। মশলা ধোসা চামচটা দিয়ে দেবে। এটা হচ্ছে দই বড়াটা, এত বড়, ঠিক দই বড়া ঠিক এত বড়, মা তো ভেঙে ফেলেছে এটা। ঝুড়ি ভেঙে দাও, ভালো লাগবে খেতে, দাও। এটা খোলো, মুখটা খোলো, না মুখটা খোলো, দাও না, দাও। আমি দিচ্ছি, আস্তে। ওইটুকু তো বাবা তো ভালোই দিচ্ছিল তোকে। চানাচুরটা দাও না, চানাচুর বলছি। ওখানে দেয়, এটা এরকম দেয় গো, চাটনিটা একটু অন্যরকম টাইপের হয় না গো, এটাই থাকে। নুনটা অল্প করে দাও, দরকার নেই, তুমি নুনটা দাও। ব্যাস, বাথরুমে ভূত ঢুকেছে। মাঝে মাঝে অলৌকিক কাণ্ড ঘটে, দুমদাম করে আওয়াজ হয়। দাও বাবা, যা যে খাবে দাও, কোনো ব্যাপার নেই, ও খাবে। আমি আলু খাবো। কি প্লেন দিচ্ছ মশলা, বাবার কোথায়?
বাবাকে এই ধোসাটা দিয়ে দাও, এটা বাবাকে আলুটা কমিয়ে দাও। একটা কথা বলি, প্লেনটাই তোমরা নিয়ে নাও, আর এখান থেকে আলু নিয়ে নাও, প্লেনটা দিয়ে খেয়ে নেবে, একই তো ব্যাপার হয়ে গেল। বুঝতে পেরেছো? ওইটা সাম্বারটা খুলো না, এটা এটা কি এটা? সাম্বার খুলতে হবে, আবার টেস্ট হবে। তুমি তো ঢেঁড়স খাও না, ঢেঁড়স খাওয়া? দাও, আমার জন্য এইটুকু রেখেছে। তুমি একটা রাখো না, দাও এই নাও, দাও ওই রাখো। একদম খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যায় টিফিন করলাম, তোমরা দেখতেই পেলে। তো টিফিন করার পরে দেখো আমি ছেলেকে পড়াতে গিয়েছিলাম, এই নেমে এলাম। আর আমি যখন ছিলাম না দুপুরের দিকে বাড়িতে, তখন মা কী করেছে দেখো, এই কড়াইশুঁটিগুলো সব ছাড়িয়ে রেখে দিয়েছিল, সকালবেলায় মনে হয় রেখেছিল মনে হয়। তারপরে আমি ছেলেকে স্কুলে আনতে গেছিলাম, তখন 1 কেজি মতো এনে দিয়েছিলাম, আবার ছাড়িয়েছি বিকেলবেলা বসে বসে। তো এগুলো চলো, এগুলো পেস্ট করে নিই। এগুলো দিয়ে কড়াইশুঁটির কচুরি বানাবো আজকে। আজকে আর লুচির মতো করে ভাজবো না, ওটাকে আমি পুর ভরে দিয়ে যেরকমভাবে পরোটা করে, তো সেরকমভাবে আজকে করবো। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট দিন সকালবেলা আজকে। আগের দিনকে ব্লগটা আমি এন্ড করতে পারিনি, কারণ ভুলেই গিয়েছিলাম। আমি সকালবেলা উঠে দেখি আমার ব্লগটা এন্ড করা হয়নি। তো সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। তো দেখো আমি সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, এই যে লিকার চা আর টোস্ট বিস্কুট। এখন ঘড়িতে সকাল 7টা মতো বাজে, আমি 6টার সময় উঠেছি। আমি ভিডিও এডিটিং করছিলাম বসে বসে। তো 6টা থেকে ভিডিও এডিটিং করতে করতে 7টা বেজে গেছে। 7টা এখন 5-10 মতো বাজে। তো চলো চা খেয়ে নেওয়া যাক। আর ওখানে ঘুমোচ্ছে, আর ছেলেও ঘুমোচ্ছে। আমরা দুজনে চা খাবো, চা খেয়ে তারপর ছেলেকে ডাকবো ঘুম থেকে। চলো চাটা খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, চা খাওয়ার পরে তো আমি ছেলেকে ডাকলাম ঘুম থেকে, রেডি করিয়ে দিয়ে খাইয়ে ওকে স্কুলের জন্য ওকে ছেড়ে দিলাম। ওর বাবা ওকে নিয়ে গেল। আর এখন ঘড়িতে দেখো 8টা 10 মতো বাজে, ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে, 8টা বাজে। ওর স্কুলের জন্যই আমাকে ঘড়ি আধ ঘন্টা, আবার কোনটা 10 মিনিট এরকম করে ফাস্ট করে রাখতে হয়, আমার সুবিধা হয় ওতে। তো এখন 8টা মতো বাজে, এখন ও স্কুল চলে গেছে। তো চলো, ওই যে দেখো ওর বই খাতাগুলো দেখো কীরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব গুছোতে হবে। চলো এগুলো গুছিয়ে নিই। আর এই ভিডিওটা আর বড় করব না, কারণ এটা আগের দিনের ভিডিও, আমি এন্ড করতে ভুলে গিয়েছিলাম। তো চলো এই ভিডিওটা আর বড় না করে, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু আছো, তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো আর একটা নতুন ব্লগে। তো আজকের মতো টাটা, চলো।